অনেক ভালো লাগে। ময়ূর অনেক সুন্দর হয়। ময়ূরের পাখা অনেক বড় হয়। এদের পাখা হরিণের চেয়েও অনেক বড় বড় হয়। এরা দেখতেও হরিণের চেয়ে অনেক বড় বড় হয়। এদের দুটি পা, দুটি চোখ, একটি মুখ আর একটি অনেক বড় লেজ হয়। আমার হরিণের চেয়ে ময়ূরই বেশি ভালো লাগে। হরিণের দুটি দুটি করে 4টি পাখা রয়েছে, কিন্তু ময়ূরের অনেক পাখা রয়েছে। হরিণ তার পাখাগুলোকে সুন্দর করে মেলে রাখতে পারে না, কিন্তু ময়ূর তার পাখাকে সুন্দর করে মেলে রাখতে পারে। হরিণ ময়ূরের মতো অত খাবার খেতে পারে না, কিন্তু ময়ূর হরিণের চেয়েও অনেক বেশি খাবার খেতে পারে। ময়ূরের পেট অনেক বড় এবং সুন্দর হয়, কিন্তু হরিণের পেট ময়ূরের মতো অত বড় আর সুন্দর হয় না। বিজ্ঞানীরা বলেন ময়ূর অনেক নিরীহ প্রাণী হয়। এরা হরিণের চেয়েও বেশি নিরীহ প্রাণী হয়। এরা সাধারণত বনে বাস করে। কোনো কোনো ময়ূর চিড়িয়াখানায়ও বাস করে, কিন্তু হরিণ চিড়িয়াখানায় বাস করে না। এরা সাধারণত শহরে বাস করে। হরিণকে মাঝে মাঝে বনে বাজারেও দেখা যায়। বিজ্ঞানীরা বলেন ময়ূর হরিণ খুব পছন্দ করে, কিন্তু এদের হরিণ ধরতে অনেক কষ্ট হয়। হরিণের লেজ পুরনো হেলিকপ্টার গুলোর মতো হয়, কিন্তু ময়ূরের লেজ রকেটের মতো হয়। কিন্তু এদের লেজে কোনো ইঞ্জিন থাকে না। কোনো কোনো বিজ্ঞানী ধারণা করেন পারমাণবিক বোমা রোধে এদের দুজনেরই অনেক অবদান রয়েছে। এদের অবদান অনেক অপরিসীম। ময়ূরের কণ্ঠ অনেক মিষ্টি হয়, হরিণের কণ্ঠ অত মিষ্টি হয় না। ময়ূরের কণ্ঠ এদের চেহারার মতোই সুন্দর হয়, কিন্তু হরিণের কণ্ঠ হেলিকপ্টারের মতো হয়। তাই আমার ময়ূরকে বেশি ভালো লাগে। তাই ময়ূর আমার প্রিয় পাখি। তাই I love peacock. I love it very much.